মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? তো নতুন দিশা উইথ বিদির সাথে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজকে 26শে আগস্ট আমি এই ব্লগটা শুরু করেছি। তো আজকে আমার জন্মদিন। আজ সকাল থেকে আমার ব্লগ করতে মনেই নেই, কারণ জানি না কোন খেয়ালে ছিলাম। তো আমি একটা আশ্রমে এসেছি গঙ্গার ধারে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে পরমানন্দ যোগাশ্রম। তো এখানে আমি বসে আছি গঙ্গার ধারে। আসলে আজকে বাড়িতে আমি কোনো রান্না বান্নার প্রোগ্রাম করিনি, আজ যেহেতু শনিবার। আর বাড়িতে তাছাড়া মা বাবা কেউই নেই। প্রতিবার আমার শাশুড়ি মা আমার জন্য পায়েস রান্না করে, বাট এবার মা বাড়িতে নেই। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি আজ বাইরেই কিছু একটা করব। তো বাইরে কি করব? তো আমার কর্তাবাবু তো ডিউটিতে ছিলেন। তো সেই জন্য আমি ভাবলাম যে আজ আশ্রমে, যেখানে আমার কাকু থাকেন, সেইখানে আমি একটু অন্ন খাবো। তো আমি কাকুকে আগের দিন ফোন করে বলেই রেখেছিলাম যে আমি আজ অন্ন খাবো এখানে। তো আমি এখানে এসেছি। এই যে আমি, কাকু উপরে থাকে, আমি উপরে উঠছি। এখানে হচ্ছে শ্রী শ্রী পরমানন্দ ঠাকুর, যিনি আমি তো ওনাকে ঠিক ভালোভাবে জানি না, তবে আমার এখানে বেশিরভাগ আসা ডাক্তার দেখানোর জন্য আর কাকুর জন্য। তো এখানে আমি এসেছি, এসে দেখো সব ছবি নিচ্ছি। এটা হচ্ছে শ্রী শ্রী পরমানন্দ ঠাকুরের ঘর। তো খুব সুন্দর। আমি আজ প্রথম এই ঘরের ভিতর ঢুকলাম, যদিও আমি কোনোদিন ঘরের ভিতর যাই না। তো কাকু বলল যে তুমি ঘরের ভিতরেও তুমি ছবি নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো সেই জন্যই আমি ছবি নিচ্ছি। তো এখানে খুবই ভালো লাগছে আমার। প্রতিবার জন্মদিনে খুব মানে খাওয়া দাওয়ার রেশ চলে সকাল থেকে। পায়েস করে মা, তারপরে ভালো ভালো আইটেম হয় প্রতিবারই। বিয়ের পর থেকেই জন্মদিনে আমি কোনো দিন আমার জন্মদিনে মানে কোনো অভাব বোধ করিনি। বাট আজকেও যেন একটা আলাদা রকম মানে দিন। যদিও কেউ নেই, খুব ফাঁকা বাড়িতে, কোনো সেই খাওয়া দাওয়ার রেশটা নেই, তবুও যেন আজকের দিনটা একটু আমার কাছে অন্যরকম, খুবই ভালো লাগছে। মানে বাড়িতে আজকে পুরো নিজের মতন কাজ করে সকালবেলা জাস্ট ছেলে আর আমি একটু ম্যাগি খেয়ে নিয়েছি, তারপরেই চলে এসেছি আশ্রমে। আশ্রমে চলে এসে এই দেখো আমরা ঘোরাফেরা করছি। তো এইবার আমরা নিচে যাব, কারণ সময় হয়ে এসেছে। এখন দুপুর হয়ে গেছে অনেকক্ষণ ধরে। আমি সেই সকাল 11টা, সাড়ে 11টার সময় এসেছি, এসে থেকে বসে আছি। তারপর আমার কর্তাবাবু এসে বসেন। তো এখানে আমরা ডাক্তার দেখাতে আসি। তো গেল বছর আমার জন্মদিনটা খুবই মর্মান্তিক গেছে। ঠিক এই সময়ে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছিল। বাট সে বছর জন্মদিনটাও সেরকম কিছু হয়নি, কিছুই হয়নি বলতে গেলে। মা আমাকে অসুস্থতার জন্য বাড়ি নিয়ে চলে গেছিলো, সেখানেই মা একটু পায়েস করে দিয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার ব্লগটা আর আমি করিনি, যেহেতু অনেক গুরুজন ব্যক্তিদের সাথে আমি এইবার প্রথম ওনাদের সাথে অন্নভোগ গ্রহণ করছি এই আশ্রমে, সেই জন্য আমি ব্লগ করাটা ঠিক মনে করিনি। তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হওয়ার পর কাকু আমাকে খুব সুন্দর গিফট দিল। আমাদের তিনজনকে আইসক্রিম কিনে দিল, কর্নেটো। আর সেই কর্নেটো হাতে করে বাড়ি নিয়ে আমরা চলে আসলাম। বাড়িতে এসে খুব মজা করে খেলাম। তো এইবার দেখো সন্ধ্যাবেলায় আমরা কেক নিয়ে এসেছি। আমার ছেলে তো রেডি। ছেলে বলছে যে জন্মদিনটা আমার, আমি কেক কাটবো, মা কেক কাটবে না, কারণ মা বড় হয়ে গেছে, বড়রা কখনো কেক কাটে না, আমিই কাটবো। সেই রকম হই হুল্লোড় আর এই বছর নেই, কারণ এই বছর দিবুও বাড়ি নেই, তারপর মা বাবাও বাড়ি নেই। তাহলে কেকটা আমরা ঘরে নিয়ে গিয়ে টেবিলে সাজিয়ে, মোমবাতি সাজিয়ে খুব সুন্দর করে কেকের উপর নাম লিখে নিয়ে আসতো। তো এইবার সেসব কিছুই করিনি, জাস্ট একটা কেক কিনে এনে আমরা কাট করছি। তো এই দেখো ছেলে আর আমি কেক কাট করছি। হ্যাঁ, আর আমার কর্তাবাবু ভিডিও করছে, আমার লম্বা করে ভিডিওটা করছিল, যেহেতু এখানে আমার মাথাটাই বাদ চলে গেছে। তো দেখো আমরা কেক কাট করছি আর আমি গান করছি, হ্যাপি বার্থডে টু মি, হ্যাপি বার্থডে টু মি বিদিশা, হ্যাপি বার্থডে টু মি। আর ছেলে বলছে না আমার বার্থডে। দেখো ছেলে প্রথমেই এঁটো করে দিয়েছে। ছেলে তো মানে কি বলবো, পাগল কেক খাওয়ার জন্য। অনেক দিন ও এই আনন্দটা লাভ করেনি। তো অনেক দিন আমাদের এরকম সত্যি কেক খাওয়াও হয়নি। তো দেখো কেমন খাইয়ে দিলাম আমি ওকে, ও তো খাচ্ছে। এবার আমার খাওয়াটাও দেখো, আমিও কেক কেমন খাচ্ছি, কারণ অনেক দিন পর আমিও কেক খাইনি। আমিও কেক খেতে খুব ভালোবাসি অনেক দিন পর। যাক, ফার্স্ট আমার জন্মদিন দিয়েই শুরু হয়, এরপর আমার কর্তাবাবুর, তারপর ছেলের।
তো দেখো আমি কিভাবে কেকটা খাচ্ছি, আমার খুব ভালো লাগছে আর আমার মজা করতেও খুব ইচ্ছা করছে। ওফ, দারুণ! এই দোকানটা থেকে আমরা প্রতিবারই মানে 3 বছর না 2 বছর ধরে আমরা এই দোকানটা থেকেই কেক নিয়ে আসছি। খুবই সুন্দর, নিজের হাতে তৈরি করে, একদম টাটকা কেক, তো নিরামিষ একদম। দোকানটার নাম হচ্ছে কেক লাভার। তো দেখো আমি তো কেক খাচ্ছি একদম আঙুল চেটে চেটে, আমার খুব ভালো লাগছে। তোমরা কেমন করে খাও তোমরাও একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন দিশা উইথ বিদিশাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করো, তাহলে আমার খুব ভালো লাগবে। এই দেখো আমার ছেলের খাওয়া দেখো, ব্যাস আমাকে খাওয়া দেখাতে গিয়ে ওর নিজের কেকটাই পড়ে যাচ্ছে ওর জামার মধ্যে। আর কেমন দেখো কেমন করছে। হ্যাঁ, তো ও পোজ দেওয়ার চেষ্টা করছে কিভাবে দেখানো যায়, মা কিভাবে খাওয়া দেখাচ্ছিল, আমি কিভাবে একটু আলাদা রকম দেখাবো। আর ওদিকে দেখো আমার কর্তাবাবু চাকু দিয়ে একটু একটু করে কেটে, হ্যাঁ, কিভাবে খাওয়ার চেষ্টা করছে দেখো। তো এইভাবেই আমরা কেক খাচ্ছি। তো যেহেতু এইবার অনেক দিন পরে এই আনন্দটা লাভ হলো, সেহেতু আর এবার ভাবলাম যে ঠিক আছে কেক আর কাউকে শেয়ার করব না, আমরা বাড়ির 3জনেই খাবো। কারণ ছেলে তো দেখো কি আনন্দ। তারপর দেখো খাওয়া দাওয়া, কেক কাটা হলো, খাওয়া দাওয়ার পর এবার দেখো রাতে কি খাবো। সারাদিন তো হয়ে গেল, রাতে এবার একটু আলু তৈরি করে নিলাম, আলু মাখা। আর একটু ময়দা, ময়দা তো বেশি ছিল না, ময়দার সাথে একটু আটা মাখলাম। তো এটা কি করব, দেখো সিঙ্গারা তো আমি করতে পারি না, এটা একটা মানে ঝামেলা কম রেসিপি, মানে আবার তরকারি করতে হবে, এটা করতে হবে, তো সেই জন্য আমি একটু আলু মেখে নিলাম। সিঙ্গারা যেহেতু আমি করতে পারি না, তার জন্য আমি কি করি, দেখো এই যে লুচির মতন করে, লুচিটা যেরকম ছোট হয় তার থেকে একটু বড়, বেশি করে বড় বেলে নিয়েছি। তারপর মাঝখান দিয়ে কেটে এই পুরটা একটু ওইখানে মাখিয়ে দিয়ে এই দুটোকে দেখো কেমন একসাথে আমি ভাঁজ করে দিচ্ছি। কারণ সিঙ্গারা আমি যতই চেষ্টা করি আমার দ্বারাই হয় না, কারণ আমার শ্বশুর বাবা সিঙ্গারা খুবই ভালো তৈরি করতে পারে, কিন্তু শ্বশুর বাবা তো নেই, তাহলে দিয়ে না হয় করাতাম। কিন্তু দেখো আমি সহজভাবে কিভাবে করি, যেহেতু আমার দ্বারাই হয় না, এই যে কেটে ওই সাইডটা আবার এরকম উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার এটাকে এবার চেপকে দিলাম, চেপে দিয়ে এইবার নিচটাকে মুড়ে দিলাম, নিচটাকে মুড়ে দিয়ে এইগুলো রেডি করে তারপর আমি তেলে ভাজবো। এইটা আমার কাছে খুব সহজ মনে হয়। আর সিঙ্গারা ময়দাটাও যেন একটুখানি কেমন একটু শক্ত শক্ত মাখতে হয়, যেহেতু আজকের ময়দা মাখাটা আমার কাছে একটু খুব নরমই হয়ে গেছে, সেই জন্য তেল তেল করছে, জানি না খেতে কেমন হবে। বাট আলুটা আমি মেখে নিয়েছি যেরকম সিঙ্গারার আলু করে, যদিও সিঙ্গারার আলুতে অনেক কিছু দেওয়া হয়, বাদাম দেওয়া হয়, যাই হোক অনেক কিছু দেওয়া হয়, বাট এতে আমি সেরকম তো কিছু ছিল না বাড়িতে, তাই জন্য জাস্ট আলুটা সিদ্ধ করে আলুটাতে একটু সব রকম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব কিছু ফেলে দিয়ে একটু তেলের সাথে কড়াইয়ে তেল দিয়ে নেড়ে নিলাম ভালো করে, একটু হলুদ দিয়েছি। তো এইভাবেই করি আমি নিজের মতন করে। তোমরা আমার যদিও জানো আমার ফার্স্ট ভিডিওটা দেখে আমি রান্না খুব একটা ভালো করতে পারতাম না, রান্নার দিকে আমার কোনো মনোযোগই নেই, এখানে এসে জাস্ট করতে হয় আর কি। কিন্তু যাই হোক এখন একটু একটু খাওয়া ধরেছি, খাওয়া শিখেছি, তাই জন্য আবার একটু যাই হোক মন লাগে। তো দেখো এবার আমি আরেকটা জিনিস করছি, রুটিটা বেলছি। এবার আমি কি করব, এটাকে আবার ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এইভাবে করলাম। তো এইবার দেখো আমি আরেকটা সিস্টেমে করি যেটা আমার খুব বেশ ভালোই লাগে, কিন্তু ওটা না তেলে ভাজতে খুব অসুবিধা হয়, তবুও দুটো করি, করে দেখি। তো আমি এটা কি করব, আমি এটা কাটলাম না, হ্যাঁ, এটা কি করব, যেরকম রোল হয় না এই সেই রকম রোলের মতন করে আমি এই ময়দাটাকে একটু ভাঁজ করে নিলাম মাঝখানে আলুর পুর দিয়ে, হ্যাঁ। তো এইটা তেলে ভাজতে খুব অসুবিধা হয়, যদি ফ্ল্যাট কিছু মানে ফ্রাই প্যান টাইপের হয় তাহলে ভাজাটা হয়তো ঠিকঠাক হয়, বাট ফ্রাই প্যান তো নয়, আমি তো কড়াইতে ভাজবো, সেই জন্য এইগুলো ভাজতে খুব অসুবিধা হয়। তবুও আমি দুটো করে মানে দেখালাম তোমাদের, এর আগের দিন আমি করেছিলাম। এইটা খুব একটা খেতে টেস্ট লাগে না, বাট যেটা আমি আগেরটা তোমরা দেখলে ওইগুলো বেশ খেতে ভালোই লাগে। হ্যাঁ, সিঙ্গারার যেহেতু পারি না, সিঙ্গারার তাই মানে সিঙ্গারাটাকে সহজভাবে কিভাবে করতে হয় সেইভাবে আমি করে নিলাম। তো এই দেখো লাস্টে আমার প্রায় হয়ে গেছে,
প্রায় লাস্টে সব কিছু হয়ে যাওয়ার পর আমি আবার ব্লগ করলাম, যেহেতু একলা একলা দেখো সব কিছু করতে করতে দেখানো যায় না, তাই আমি শেষের দিকে দেখাচ্ছি। আমার কর্তাবাবু এবার খাওয়া স্টার্ট করবে, থালায় তুলে নিয়েছে অনেকগুলো। এবার দেখো আমিও খেতে শুরু করেছি। হ্যাঁ, কি মনে হলো দেখালাম তোমাদের খাওয়াটা, আমি কেমন মানে হানকের মতন খাচ্ছি। হ্যাঁ, তো আমার খেতে খুবই ভালো লাগে এই জিনিসটা, যদিও সিঙ্গারা না জুটুক কপালে, বাট এটা খেতেও দারুণ লাগে। তো তোমরা এটা করে দেখতে পারো, মানে আমি এটা সহজভাবে দেখেছি যে এটা যখন হয় তখন সিঙ্গারার অত খাটনি করে দরকার কি, তাই না বন্ধুরা? তো তোমরা একটু করে দেখতে পারো, করে দেখে আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কেমন কি হলো না হলো আমার এই আমার নিজের মতন করে রেসিপি। যদিও দেখো আমি রান্না করতে পারি না, তবুও নিজের মতো যা পারি তাই আমার কাছে ভালো। এবার আমার ছেলেও একটু তোমাদেরকে খাওয়া দেখাবে ও কিভাবে খায়। তো চলো, খাওয়া বেশ ভালোই হচ্ছে আজকে, যদিও খিদে নেই, দুপুরবেলা খুব খেয়েছি আশ্রমে। তো এইবার খাওয়া বন্ধ করব। আমার তো ইচ্ছা আছে যে দুটো খাবো, বাট দুটো শেষ হয়ে এটা 3 নম্বর আমি খাচ্ছি। ছেলেও আমার কোলে বসেছে, আমার ছেলেও এটা না খেতে খুব পছন্দ করে, জানো তো। আমি ভাবি ও একটাই খাবে, কিন্তু ও না যতবারই করি একটা নয় দুটো নয়, বলে মা আমি 3টে খাবো। আমি তো বিশ্বাসই করতে পারি না, তারপরে দেখি ও 3টে খেয়েও তারপরে বলে মা আমি আর একটা খাবো। তো আমার তখন খুব ভালো লাগে, যাক ছেলের যখন ভালো লেগেছে তখন আমার এই রেসিপিটা অখাদ্য কিছু নয়, তাই না বন্ধুরা? তো প্লিজ তোমরা একটু করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন কি হলো, তাই না? দেখো কত বড় বড় সিঙ্গাড়া, এরকম সিঙ্গাড়া খেয়েছো তোমরা কখনো? চাঁদের মতো সিঙ্গাড়া। হুম। তো বন্ধুরা আজকের রাতে এখানেই তোমাদের শুভরাত্রি। বাট বাংলার মাস অনুযায়ী, মানে বাংলার তারিখ অনুযায়ী 9 তারিখ, আমার 9 তারিখ ভাদ্র মাসের 9 তারিখে আমার জন্মদিন। তো দেখো আজ সকাল হয়ে গেছে, আজ রবিবার, বাংলার 9 তারিখ, আজ আমার জন্মদিন। সকালবেলা কর্তাবাবু হঠাৎ করে আমাকে বলল যে চলো আমরা বাইরে ঘুরে আসি। তো আমরা বাইরে ঘুরে আসি বলতে কোথায় না, আমাকে মন্দিরে নিয়ে আসলো। মন্দিরে এসে আমি দেখো পুজো দিয়েছি, যেহেতু গর্ভগৃহে ছবি তোলা বারণ, আর মন্দিরে কোনো জায়গাতেই ছবি তোলা বারণ। যেখানে এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে, তো রামপ্রসাদ যেখানে আছেন যে ঘরটায়, সেখানেও কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। সেই জন্য আমি ওখানে ছবি করতে পারলাম না, তোমাদের দেখাতেও পারলাম না। তো তোমরা হালিশহর অবশ্যই এসো, হালিশহরে রামপ্রসাদের ভিটে মন্দিরে মা কালী আছেন। তো এখানে পুজো করার পর দেখো এখানে একটা জলাশয় আছে, এই জলাশয়ের মধ্যে অনেক মাছ থাকে, প্রতিবারই এসে আমরা দেখি। কিন্তু যতবার আমি এসেছি অল্প অল্পই মাছ দেখেছি, একটা দুটো কচ্ছপ দেখেছি, কিন্তু এবার অনেকগুলো কচ্ছপ, দেখো কতগুলো কচ্ছপ। হ্যাঁ, আমার ছেলে তো ছাড়ছেই না, আর আমারও খুব ভালো লাগছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এই সকালেরটুকু তো তোমাদের ব্লগ করে দেখানোই যায়। যদিও আমার কালকের দিনটাও খুব ভালো গেছে, আর আজকের দিনটাও যেন মনে হচ্ছে খুব ভালো যাবে। তো সত্যি আজকের দিনটাও খুব ভালো যাচ্ছে আমার সকাল থেকে। কালকেও আশ্রমে কেটেছে, আজও সকালবেলা মন্দিরে, তো বিকেলবেলাও জানো তো সৎসঙ্গ আছে, সেখানেও আমি যাব। শুধু আমার ঠাকুরের কাছেই কেটে যাচ্ছে এইবার। তো তোমরা উইশ করো যেন এইরকমই ভালো যায়। তো আজকে আমি আর কোনো ব্লগ করব না, আজকে আমি শুধুই রেস্ট নেব একটু। তো চলো টাটা বাই।